গজ কচ্ছপ বীর লইয়া যায় ধরি, গজকুর্ম লইয়া বীরে আকাশে উড়া করি। গরুর পরশে সাপ মুক্ত দুইজন, দিব্য মূর্তি হৃদয়ে কর স্তবন। নানা স্তুতি করে তবে দ্বৈত ব্রাহ্মণে, ধন্য গরুর সেবা করিলাম দুইজনে। তুমি নারায়ণের অংশে হইলা খগপতি, তোমার প্রসাদে দোহে পাইলাম অব্যাহতি। ভক্তিভাবে স্তুতি করে বিষ্ণু হেন জ্ঞানে, তোমার প্রসাদে মুক্ত হইলাম দুইজনে। এত স্তুতি করি গেলা স্বর্গ ভুবন, ধন লাগি হইল দোহার এত বিড়ম্বন। ধন দিয়া করে যদি শুভ প্রয়োজন, দেব কার্য পিতৃকার্য ব্রাহ্মণ তোষণ। ধন পায়া যেই জনে রাখে যত্ন করি, অব্যর্থ যাই সেই ধন রসাতল পুরী। যে এই ধন পায়া যে যত্ন করে রাখে রসাতলে যায়, যা খরচ করিস। এই মতে নষ্ট হয় কৃপণেরও ধন, ধন না রাখিলে কিছু নাহি প্রয়োজন। এই জানি কর সাধু শুভ প্রয়োজন, দান ধর্ম করিবা ব্রাহ্মণ তোষণ। তবে পরলোকে ভাই পাবা বড় সুখ, ধন হেরিয়া গেলে পাইবা মহা দুঃখ। লোকে অকীর্তি দিবে কৃপণ বলিয়া, করিলে উত্তম কার্য দশ হইবে রহিয়া। এই মতে হইল দোয়ার স্বর্গে আরোহণ, গজ কচ্ছপ লইয়া গরুর উড়িল তখন। ভার রাস হয় কীর্তি রসাতলে যায়, মনে মনে পক্ষীরাজ ভাবিয়া উড়ি যায়। ভূমিতে পড়িতে মনে চিন্তে খগপতি, ত্রাস পায়া তপ করে তবে বসুমতী। বসুমতী কয়ে শোনো বিনতা নন্দন, আমরা কষ্টে সৃষ্টে ব্রহ্মা করিছে পত্তন। একে তোমার পদ ভরে করে টলমল, তিন বীর পর যদি যাইব রসাতল। বসুমতীর আর্তনাদ শুনি আচম্বিতে, এই সকল শুনি পাকে হইলা চিন্তিতে। হাসিয়া উত্তর তবে দিলা খগপতি, চিন্তা নাহি সুখে তুমি থাকো বসুমতী। তবে খগপতি চিন্তা করে মনে মনে, ইহারে লইয়া আমি পড়িব কোন স্থানে। পৃথিবীর উৎপত্তি হইল যেখানে, শ্যামবর্ণ বট বৃক্ষ জন্মিল তখনে। চারিবিতে গিয়াছে গাছের চারি শাখা, মূলে যত আচ্ছা দিচ্ছে তারও নাহি লেখা। অল্পের নিমিত্তে ডালে না পাইছে গগন, সহস্র যোজন অক্ষয় বটেরও পত্তন। 60 সহস্রমণি তপ করে সেই বৃক্ষের তলে, তপ করে মুনিগণ আছে কৌতূহলে। ভূষণ্ড দক্ষিণ ডালে করিছেন বাসা, পূর্ব ডালে গরুর পরিতে করিল আশা। পূর্ব ডালে গরুর পরিল অচিরাত, কিছুমাত্র ভর পায়া ডাল হয় পাত। ডাল ভাঙ্গিয়া শব্দ উঠে মরমরি, তলে থাকে মুনিগণ সব করে হুড়াহুড়ি। তাহা দেখি গরুর ডাল ধরিলে ঠোঁটে, গজ কচ্ছপ লইয়া পাখি আকাশেতে উঠে। ঠোঁটে ডাল লইয়া পাখি ভ্রমে নিরন্তর, এমন স্থানও নাহি শয়ে চারিজনের ভারো। পারিষদ পর্বত এক দেখিতে মনোহর, উড়া করি গেলা গরুর তাহারও নিয়র। অতি উচ্চ পর্বত সেই দিব্য চূড়া শোভে, বিকশিত কুসুম তথা ভ্রমর ভ্রমে লোভে। সশরিক্ত সর্বক্ষণ আছয়ে বেষ্টিত, নানাবিধ কুসুমে পর্বত আমোদিত। নানা বৃক্ষ শোভিছে চন্দনাদি করি, দিব্যগন্ধে আমোদিত যোজলোক বরি। বৃক্ষলতা আচ্ছাদিছে সূর্যের কিরণ, মলয়া সুগন্ধি বাও বহে সর্বক্ষণ। সনাতন নামে এক আছে মুনিবর, দিব্যপুরী আছে তাহা পর্বত উপর। সহস্র শিষ্য সঙ্গে মণি আছে তিন কালে, হেন কালে পক্ষীরা তথা গিয়া মিলে। ভ্রমিতে পর্বতখান দেখিল ভাঙ্গর, তাহাতে পড়িতে চেষ্টা করে খগবর। পাখের ডাকে বৃক্ষ ভাঙ্গে পক্ষী নয় অস্থির, চমকিত হইল যত মুনির শরীর। শিষ্যগণ সঙ্গে করি চিন্তে সনাতন, দেখে এক পক্ষী এসে পবন গমন। তাহা দেখি মুনিগণ আসিয়া বিদিত, করজরে নিবেদন করেন তাহত। মহাবীর পক্ষী তুমি কাশ্যপ তনয়, রিপুজয় পরাক্রম ভুবন বিজয়। তোমার সম বীর কেহ নাহি ত্রিভুবনে, তুমি প্রতি ভয় তুমি মুনির প্রতি ভয় তুমি দাও কি কারণে। যদি তুমি পর এই পর্বতের চূড়ে, ভর পাইয়া পর্বতখান ভাঙ্গিবে সত্তরে। পুরী নষ্ট হইবে মোর পর্বত সংহতি, এই পাপে নরকে তোমার নাহি অব্যাহতি। মহাজন হইয়া কেন বদিবা ব্রাহ্মণ, পর্বত ভাঙ্গিলে কারণ আর হবে জীবন। ব্রহ্মাবদ ভয় যদি থাকে তোমার শোনে, এথা হইতে চলি যাও দেখি অন্য স্থানে। মুনির বচনে পাখি ভাবে মনে মন, অসত্য না বলে যত তপস্বী ব্রাহ্মণ। পূর্ব ব্রহ্মবধ ভয়ে ডান ঠোঁটে ভাই, তথাপি আমার মনে কিছু ভয় নাই। ব্রহ্মাবত কর যদি চলিল মহামতি, পুনর্বার উড়া করি যায় খগপতি। এই মতে গেল পক্ষী গন্ধমাদন, আচম্বিতে দেখি তথা কাশ্যপ তপধন।
গরুর বলে ভালো বক্ষ দিয়াছ আমারে, তিন জন্তু লইয়া ফিরি ব্রহ্মাণ্ড ভিতরে, আসুক করিব কার্য থুইতে স্থান নাই, তিন জন্তু কোথায় থুইব কহত গোসায়, ব্রহ্মবধ হয় মোরে ভক্ষণেরও কাজে, মুনির ঠাইয়াতে বলিল খবরাজে, পুত্রের বিক্রম দেখি মুনি হরষিত, মুখেতে অমৃত মাত্র অন্তরে কম্পিত, কাশ্যপে বলেন পুত্র হিমালয়ে যাও, তথা গিয়া ডাল এরি গজ কুম্ভ খাও, পার্বতীর জন্মস্থান সেই হিমগিরি, শুনিয়া চলিল পক্ষী বাপের নমস্কার করি। হিমালয় গিয়া পক্ষে ফেলাইল ডালো, ভয় পাইয়া হিমগিরি নামিল পাতালো, সাক্ষাৎ হইয়া হিমগিরি করে নানা স্তুতি, কেন সৃষ্টি নাশ করো শুনো খগপতি, সুখে থাকি তোমাকে করিব আশীর্বাদ, এই পর্বত মোরে করহ প্রসাদ, কাশ্যপের পুত্র হেয়া হেন কর্ম করো, ব্রহ্মায় করিলা সৃষ্টি তুমি তো সংহারো। আর সেই গাছের ডাল লইয়া মনে চিন্তা করে, পক্ষী কয়ে সুমুর পর্বত অতি খরতরে, পৃথিবীতে নাই স্থান তার সমস্বর, কোথা রেখে খাবো আমি ভাবি নিরন্তর, তাহাতে পরিতে পক্ষী করে অনুমান, বায়ু ভর করি চায় পরিতে দীর্ঘস্থান, দৈব জাগে এক শৃঙ্গ অতি মনোরম, সেই শৃঙ্গর মধ্যে আছে পবনেরও ঘর, তাহাতে পরিব পক্ষী মনে করি আসো, পবনে কহে গরুরে মোর করিল সর্বনাশ, এই রম্য স্থানে যদি পরে এই পক্ষী, গজকুর্ম খায়া তবে মনে হব খুশি, এই স্থানে তোমার মনে লইব বড় করি, বাসা করিয়া হেতা নিব এই পুরী, এখানে গজকুর্ম খাইলে নারিব খেদাইতে, পড়িতে না দিব স্থান মারিব আসিতে, একথা কহিয়া পবন ভাবে মনে মন, গজকুর্ম লইয়া গরুর আইল সেই ক্ষণ। পৃথিবী কাঁপাইয়া গরুর আইসে মহাবেগে, তাহাকে দেখিয়া পবন বলিবারে লাগে, পবন কহে গরুর তুমি না পড়িও হেতা, আমার স্থানে জোরো যদি ছিড়িব তোর মাথা, গরুর কহে পবন তোর বুদ্ধি হইল নাশ, আমাকে কটু কহিস মরিবারে চাষ, বিধাতা নির্মিত স্থান পর্বত সুন্দর, তোর স্থান করি দর্প করিস বর্বর, গজকর্ম খাইব আমি এই স্থানে পড়ি, তোর শক্তি এ মোর কি করিতে পারি, মহামণি সবে মোরে করে তো বিনয়, অভাগ্য লাগিছে তোর বলি সতীশয়, আপনা না জানো তুমি অবধ বর্বর্ব, আপনারও তরে বেটা দেখিস ডাঙ্গর, পবন বলে পক্ষিয়া বেটা তোর নাহি লাজ, পৃথিবী ভূমিয়া বেড়াও খাইবারও কাজ, হেমত অগ্রাহ্য ভক্ষ ধরো কি কারণে, পৃথিবীতে স্থান না পাও এত বিড়ম্বন, যেখানে যাও সেইখানে পাও অপমান, হাততালি দেয় সবে পড়িতে না দেয় স্থান, লজ্জা পায়া এক্ষণে আসিছ এইখানে, প্রাণ হারাইবা আজ ভক্ষণ কারণে, যদি তুমি পড়ো এই পর্বত উপরে, পর্বতে সইতে তোমাকে উড়াইব ঝরে, গরুর কয়ে পবন আমি পড়িব এই স্থানে, আসুক পর্বতের কার্য আমাকে নাড়িতে না প্রাণে, তোমার শক্তি দেহি পর্বত খানো নারো, আমাকে নাড়িতে তুমি কোন শক্তি পারো, এই বলিয়া গরুর পর্বত পাকে ঢাকে, সুমেরু আচ্ছা দিয়া রইল গরুরেরও পাখে, তাহা দেখি পবন মহাকোপ মনে, বাতাসেতে আচ্ছা দিল এতিন ভুবনে। আর 49 বায়ু পবন এক স্থান করি, 64 মেঘ আনে পবনে ভর করি, প্রলয়ের ঝড় বা করে দিবারাত্রি, চতুর্দিকে অন্ধকার সূর্যের নাহি গতি, মুষল প্রমাণ ধারা ঘন শিলা বৃষ্টি, চতুর্দিকে অন্ধকার নাহি চলে দৃষ্টি, প্রলয়ের ঝড় হইল বহে ঝন ঝনা, নাড়িতে না পারে পবন পর্বতেরও কোনা, প্রলয়ের বায়ু বহে ক্রমে সপ্তদিন, কোপে পবনের মুখ হইল মলিন, গজকর্ম দেখে গরুর হাসে মনে মনে, শূন্যে ভর করি গরুর আছে মহাজ্ঞানে, সুমেরু ঢাকিছে বীর দুই পাখা দিয়া, বায়ু বৃষ্টি যত কিছু না যায় তাহা দিয়া, পাখে পরে শিলা বৃষ্টি বজ্রের সমান, তিলমাত্র গরুর না করে বস্তু জ্ঞান, গরুর বরে পবন তোমার এই সম্ভাবনা, নাড়িতে না পারো দেখি পর্বতেরও কোনা, এই মুখে বলো বেটা আপনি মহাবলী, যে যারে খেদাইতে পারে তাহি এই পুরী, এই তো পর্বতে গজকর্ম খাইব, তোমাকে খেদাইয়া আমি এখানে রহিব, এতে শুনিয়া পবন মরে অপমানে, মহাবেগে বহে বায়ু সৃষ্টি নাশেরও কারণে, দেখিয়া চিন্তিত হইল সহস্র লোচন, ব্রহ্মার সদনে যান সঙ্গে দেবগণ, যেইখানে প্রজাপতি আছে যোগধ্যানে, দেবগণ লইয়া ইন্দ্র গেলা সেইখানে, করজোরে স্তুতি করে সহস্র লোচন, অকারণে সৃষ্টি নাশ হয় কি কারণ, আপনে করিয়া সৃষ্টি আপনে করে নাশ, মহাদুর্যোগ হইল না দেখি প্রকাশ, ব্রহ্মা বলে দেবগণ না করো বিষাদ, গরুরে পবনে জানি হয়েছে বিবাদ, তবে দেব প্রজাপতি দেবগণ লইয়া, সুমেরিত যান ব্রহ্মা আপনে চলিয়া, মহাপ্রলয় কাল হয়েছে পদ্মাসন, পবনেরও তরে ব্রহ্মা কহেন বিবরণ, নানা প্রকারে সৃষ্টি করিয়াছি আমি, হেন সৃষ্টি নাশ পবন কেন করো তুমি, ব্রহ্মার বাক্যে পবন লাগিল কহিবারও, পরমায়ু হইয়া থাকি আমি শরীর মাঝারও, আমা হইতে সৃষ্টি যেন অনেক উপকারও, পক্ষী হয়ে বেটা
পক্ষী হয়ে জোর বেটা আমার নিজ স্থান, ইহার অধিক কহ কিবা অপমান। ব্রহ্মা বল কেন হেন করিলা পবন, গজকর্ম খায়া পক্ষী যাইত সেই ক্ষণ, কোনো অপচয় তোমার করিছে পক্ষীজন, আপনে বাড়াইছে যত বিরোধ লক্ষণ, বিরোধ ছাড়িয়া সৃষ্টি রক্ষ এখনো। আরে গরুর এর কি করিবা সৃষ্টি করো নাশ, এই মাত্র গুণ তোমার কুষ্ঠিত অভ্যাস, জানিলাম তোমার চরিত্র যত ইতি, এক্ষণে করিবা কি তার করো চুক্তি, এক্ষণে করো ক্ষমা আমারও বচনে, সম্পৃক্ত হইয়া তবে থাকো দুইজনে, সৃষ্টি নাশ না করিও শুনহ পবন, অকালেতে সৃষ্টি নাশ করো কি কারণ, পবনে বলেন গোসাই না করো বিরোধ, না করিব ক্ষমা আমি করিব বিরোধ, পবন বলে ব্রহ্মা তোমা কি করিব আলো, পাখি আরও ঠাই চাও লজ্জা ভারো, তবে ব্রহ্মা চলি যান গরুরের স্থানে, ব্রহ্মা বলেন গরুর তুমি করো অবধান, আমি করি সৃষ্টি তুমি নাশ করো কেনে, সৃষ্টি রাখো ক্ষমা করো আমারও বচনে, ব্রহ্মার বচনে কহে গরুর পক্ষীরাজ, মোর কিছু দোষ নাই শুনো দেবরাজ, পিতার আজ্ঞায় গেলাম করিতে আহারও, গজকর্ম ধরিলাম গিয়া সমুদ্রেরও পারো, আহার পাইয়া মুই হইলাম বিকল, পৃথিবীতে না পাই গোসাই খাইবার স্থল, নানা দেশ পর্বত ধরিলাম ভ্রমিলাম উড়া করি, না পাইলাম স্থল আমি থুইয়া ভক্ষ করি, যাহাতে পড়িতে চাই সেই হয় তল, আহার লইয়া আমি হইলাম বিকল, মনে মনে সুমেরু দিব্যস্থানে, গজকর্ম খাইব গিয়া আমি সেইখানে, আহার খাইয়া যাব সুখে উড়া করি উড়া, তাহাতে বিরোধে পাতে পবন মতি মুরা, গরুরের বচনে ব্রহ্মার হইলেন হাসো, ব্রহ্মা কহেন গরুর না করো সর্বনাশ, আমার বচনে তুমি বাদ করো ক্ষমা, গরুর কহেন ব্রহ্মা কিবা কহ আমা, তোমার সৃজন সৃষ্টি সকল সংসারও, তোমার আজ্ঞা লঙ্ঘে হেন শক্তি আছে কারো, ব্রহ্মা কহেন গরুর তুমি ঝাঁটে এরো পাখা, তোমার প্রসাদে আমার সৃষ্টি পাক রক্ষা, গরুর কহেন যে মত তাহা আমি জানি, 7 দিনও শিলাবৃষ্টিকে বা কারে চিনি, মহাবাদে তোমার কিছু না হইল কইল পবন, এখন এরো পাখা আমারও বচন, একদিকে এক পাখা এরহ তরিত, সৃষ্টি রক্ষা পাইলে হয় আমারও পীড়িত, ব্রহ্মার বচনে গরুর এরি দিল পাখা, এক পাখা এরি দিল সৃষ্টি পাইতে রক্ষা, গরুরে এরিল পাখা পর্বত লরে ঝরে, এক শৃঙ্গ ভাঙ্গি তবে সমুদ্রেতে পড়ে, কত ভাসিল কত জলে হইল তল, শতেক প্রহর আরে দীর্ঘে পরিসর। আরে সুবর্ণের চর হইল জলে পর্বত সুন্দর, কিবা শোভা দেখি তাতে অতি মনোহর, দুর্জয় অলঙ্ঘন হাতে হইল লঙ্কাপুরী, তাহাতে মাল্যবান রাক্ষস হইল অধিকারী, শিবের কথা শুনিয়া পদ্মার হইল হাসো, এমত অপূর্ব কথা শুনিলাম প্রকাশ, কহ কহ মুনিবা শুনিবা পূর্ব বিবরণ, কোন স্থানে বসিয়া পক্ষী করিল ভক্ষণ, শিব কয়েন শুনো কথা জয় বিশ্বহরি, এথা দেবগণ আছে সুমের উপরি, গরুরে পবনে ব্রহ্মা বিরোধ করিল মানা, দেবগণ চলি গেল যারো যেহি খানা, ব্রহ্মা কহেন গরুর তুমি চল সত্তর, সুমেরিত স্থান নাই চল স্থানান্তর, গজকর্ম পৃথিবীতে করহ ভক্ষণ, পাইবা উত্তম স্থান শুনহ বচন, ব্রহ্মার বচন পাকে শুনি ততক্ষণে, ব্রহ্মায় চলিয়া গেল আপন ভুবনে, মন্দার ছাড়িয়া পক্ষী পৃথিবী করে উড়া, মনে মনে যুক্তি করে পক্ষীরাজ চূড়া, বিষম আহার মোর হইল কি কারণে, ভক্ষণ করিব ইহা রাখি কোন স্থানে, 3 জন বয় হেন পৃথিবীতে নাই, না জানি কি বিপাক মোরে কহিল গোসাই, আর পৃথিবীতে নাই স্থান পরণ না যায়, ব্রহ্মায় করিছে স্থান তাহাতে যোগ্য আমায়, বিশেষে ব্রহ্মার বাক্যে নহিবে অন্যথা, অবশ্য আছো স্থান জানিও সর্বথা, এতেকো ভাবিয়া তবে গরুর মহাবীর, মনে যুক্তি করি বুদ্ধি করিলেন স্থির, এই 3 জন প্রতি যে বিবেক স্থান, নিশ্চয় জানিব সেই দেব ভগবান, এই বলিয়া পক্ষীরাজ পরম হরিষে, দাঁড়াইয়া করে সত্য শুনে ঋষিকেশে, যাহাকে লক্ষ্য করি আমি এই জন্তু খাইব, চারিযুগ তাহাকে আমি বহিয়া বেড়াবো, গরুর এতে যদি বলিল বচন, দ্বিজরূপে সাক্ষাৎ হইল নারায়ণ, যেইখানে পাখি বায়ুতে ভর করি, সেইখানে আইল প্রভু দেব গদাধর, নারায়ণ কয়ে পক্ষী কি কহিলা মনে, পুনরূপী কহ চন্দ্র সূর্য বিদ্যমানে, গরুর কহে সাক্ষী তুমি কি করিবা আরো, পালিব বচন আমি কহিব তত্ত্ব সারো, হাসিয়া করিল বাম বাহু যে প্রসারো, এইখানে বসিয়া পক্ষী করহ আহারো। চল বামাল দেখছি বামাতে পক্ষীরাজে কহে তোমার কমল সরিল, কেমনে সইবা ভার 3 মহাবীর, অতি সুকমল দেখি তোমারও হস্ত, ভার পায়া হস্ত চূর্ণ হইবে সমস্ত।
তোমার মরণে আমার হইবে ব্রহ্মবধ, হেন কর্ম করে যেই পরম মগধ। নারায়ণে কহে তুমি পর খগপতি, আমি সে মরিব তোমার দোষ নাহি তথি। মন কথা কহে শুনে শুনো পক্ষী বড়, নির্ভয় হইয়া পর হস্তের উপর। মহাবীর গরুর তবে চিনতে মনে মনে, ব্রহ্মার হস্তে আমি পড়িব কেমনে। যার ভয়ে বসুমতি হয়েছে ফাপরো, সুমেরু ও আদিগিরি বড় পাইছে ডর। না জানি বিধাতা কিবা লিখেছে কপালে, গজকুর্ম থুইল পক্ষী হস্তের উপরে। একে একে দুই জন্তু থুইল ধীরে ধীরে, দেখিয়া হরিশ পক্ষী হইল অন্তরে। গজকুর্মের ভরে হস্ত তিলেক নাহি লরে, আপনে পড়িল তবে হস্তের উপরে। দর করি দিল ভর তিলেক নাহি লরে, মনে মনে হরষিত পক্ষী রাজবরে। তবে তো গরুর বীরযোগ্য স্থান পাইল, অনুক্রমে গজ আর কচ্ছপ খাইল। গজকর্ম খাইয়া পক্ষী হইল মহাতুষ্ট, দেখিয়া ব্রাহ্মণ আছে সেই মহারুষ্ট। হৃষ্ট করজরে স্তুতি করি মাগে পরিহার, তুমি নারায়ণ প্রভু সংসার সার। বৈদ্য শ্রী জগন্নাথ সরশুদ্ধমতি, রচিব লাচারি কিছু পয়ারের গতি। আপনি এই ফুল বাজাই পারবো না, ওই পারবো তো, ওই পারে দাদা, এটা পারবো না বাজে। হ্যাঁ দাদা আর
কে চিনিতে পারে কাহার শক্তি হে চতুর্মুখে না জানে যে আপন প্রজাপতি হে প্রণমামি শ্রীপদে আর পঞ্চমুখে পঞ্চানন করিলে না রে স্তুতি হে আমি কি বলিতে পারি পকি মূর মতি হে প্রণমামি শ্রীপদে সংসারেতে যত কিছু নয়নেতে দেখি হে আর সর্বতত্ত্ব বিদ্যা হরি সর্বত্রে তাই দেখি হে প্রণমামি শ্রীপদে কে জানিতে পারে হরি তোমার যত কর্ম হে সেই জানিতে যে পারে সেই জানে ধর্ম হে প্রণমামি শ্রীপদে কমল নয়ন হরি দৈত্য কল্যাণাস হে পুরমণি গণ যত হইল তোমার দাস হে প্রণমামি শ্রীপদে আর চরণে শরণ মাগি এই মনের সাধ হে চরণে শরণ মোরে করহ প্রসাদ হে প্রণমামি শ্রীপদে আর নানা স্তুতি করে পক্ষী জোর করি হাত হে প্রভুর চরণে কহে বৈদ্য জগন্নাথ হে প্রণমামি শ্রীপদে প্রভু নারায়ণ হে প্রণমামি শ্রীপদে প্রভু নারায়ণ হে প্রণমামি শ্রীপদে আর স্তুতি করিয়া গরুর পৃষ্ঠ দিল পাতি পৃষ্ঠে আরোহণ করিলেন আপনি শ্রীপতি তিন দত্ত ভ্রমিল বীর এই তিন ভুবনে তবে তো আশ্রমে গেলা দেব নারায়ণে সিংহাসন উপরেতে বসিলা শ্রীহরি সম্মুখে গরুর কহেম হস্ত জোর করি তুষ্ট হয়ে আমাকে বলিলা নারায়ণ শুনো শুনো পক্ষীরাজ আমারও বচন তুমি আমাকে বহ যে আমি তোমাকে বহি তুমি আমি এক ভিন্ন তনু ভিন্ন ভেদ নাহি গরুর ধ্বজ নাম বিষ্ণুর হইল সেই দিন ভববৃষ্টি কয়ে শুভের হইল চিহ্ন শুভক্ষণে চলিলা হরি গরুরেরও পৃষ্ঠে অন্তরুক্ষে দেবগণ পুষ্পবৃষ্টি করে আশীর্বাদ করি নিয়াজিলা কাজ শুভক্ষণে জন্মিনা তুমি মহাপক্ষীরাজ তুমি হেন মহাপক্ষী ভুবনে না হয় নীলা একটি ভুবন তুমি চিনিবা নিশ্চয় এত বলি নিজ গিয়ে রইলা নারায়ণ বিদায় হইয়া চলিলা বিনতানন্দন হেতা ক্ষুদ্র কদ্র শোকেশনে সানন্দিত মনে কৌতুকে ভ্রমিতে গেলা মুনির আশ্রমে কদ্রুকয়া বিনতা খানিক মোরে বহ বেড়াইব মুনির বাড়ি কান্দে করিলহ এই বলিয়া কদ্রু বিনতার কান্দে চড়ে হেনকালে গরু রুড়িয়া তথা পরে বিনতায় বলে পুত্র এইখানে রও আমি দাসী হইলে দাসীর পুত্র তুমি হও সত্য রক্ষা কর পুত্র লহন আগগণ এতেকে শুনিয়া বীর মায়েরও বচন পক্ষীরাজ কহে মা যে আজ্ঞা তোমারও গরুরেরও পৃষ্ঠ নাগ লইল সো আরো
নাগগণ লইয়া পক্ষী আকাশেতে উড়ে, সূর্যের আতসে তবে সাপ যত পড়ে, এক পাখের তলে 10-20 নাগ রহে, গহব্বর পাইয়া যেন বাহির না হয়ে, পর্বতে ফেলায় পাখি দিয়া গাউ ঝাড়া, বিষম সূর্যের যে সর্প যায় পোড়া, তা দেখি কদ্রু বড় হইল দক্ষিণী, ইন্দ্রের তরে বিস্তর করিল স্তুতিবাণী। তুমি দেব পুরন্দর সুন্দর সর্ব অঙ্গে, সহস্র নয়ন শোভা করে যার অঙ্গে, তোমার লাগে পৃথিবীতে হয় সর্বকৃষি, নয়ত রবির জলে সবাই হর্ষ রাশি, সোনপুত্র সহস্রাক্ষ কি বলিব আরও, বৈরীভাবে গবুরে নাক করে সংহারও, নাগ লইয়া গেল মোর সূর্যের নিকটে, রবির তেজে নাক মোর করে ছটফটে, সূর্যের তেজে পরে মোর নাগ সকল, কৃপা করি পুরন্দর দাও ফুটি জল, এত শুনি পুরন্দর মেঘ ডাক দিল, বৃষ্টির জল পাইয়া সকল নাগ জিয়াইল, পৃষ্ঠ হতে নারায়ণ নাগগণ পড়িল ভূমিতে, ঘরে গেলা কটু দেবী নাগের সহিতে, হেতা ঘরে আইসে গরুর পশরিয়া পাখা, কতক্রমে নারর সঙ্গে হইল যে দেখা, পাদ্য অর্ঘ দিয়া পুজিলা নানা বিধি, করজোরে করিলা মনির চরণ যে বন্দি, জন্মবধি ভাই তোমায় নাহি দেখি, তোমাকে দেখি আজি বড় হইলাম সুখী। বড় তুষ্ট হয়েছি আজ শুনিয়া দুই কর্ণে, চক্ষুতুষ্ট হইলে আজ তোমার দর্শনে, তুমি বঞ্জিনিতে পারো তোমা বাহু বলে, শুভক্ষণে জন্মেছ বিনতার কর্মফলে, তোমার মায়ের সতীনের দাসী কর্ম করে, দাসী হইয়া থাকে সেই সতীনেরও ঘরে, দেবগণ যত আছে অমরা নগরে, তোমার মায়েকে সকলে উপহাস করে, তোমার মায়ের অপকীর্তি সর্বলোকে ঘষে, অপমানে মর গিয়া গলায় কলসে। স্তব্ধয়া গরুর জিজ্ঞাসে মুনির ঠাই, কি কারণে দাসী হইল কহত গোসাই, শুনিয়া নারদ কহে গরুরের সাক্ষাৎ, সে তো ঘরা কৃষ্ণবর্ণ হইল অকস্মাৎ, নাগে ঢাকি উচ্চশ্রব কৃষ্ণপর্ণ কইল গাও, এ কারণে বিবাদ হারিল তোমার মাও, মিথ্যা বলো সাচা হইল দেখিয়া বিদিত, কদ্রুপুত্র তক্ষক দেখি লোকেরও পূজিত, তক্ষকেরও যশ লোকের তোষই অপার, ভাজন পুত্র হইলে করে বিষাদ উদ্ধার, তক্ষক হইতে হও তুমি অতুল বিক্রম, তুমি জিতে তোমার মায় করে দাসী কর্ম, জয় ভঙ্গ করিল দেখি তোমারও সতাই, অকারণে তোমার জীবনের লভ্য নাই, সইতে না পারি দেখি কহিতে নিষ্ঠুর, অবিলম্বে মায়ের দাস্যতা কর দূর। এতেক বলিয়া গেলা নারদ মহামুনি, কোপে জলেও পক্ষীরা জ্বলন্ত আগুনি, পুরীর মধ্যে গেল পক্ষী মায়েরও সাক্ষাতে, ভস্যিয়া লাগিল পক্ষী যত লয় চিত্তে। আমার বিদ্যমানে হইছে সতীনেরও দাসী, স্বর্গপুরে দেবগণ আমায় উপহাসী, তক্ষকের কপটে হইল এতেক প্রসাদ, ইয়ারে খাইয়া আজ পুরাইব সাদ, আমার মায় দাসী করি বাড়ি আছে রঙ্গ, এই কোপে খাইব আর সকল ভুজঙ্গ, বিনতায় বলে বাপু নয় হেন কর্ম, জ্যেষ্ঠ ভাই খাইলে হবে বড় অধর্ম। গরুরে কহেন মাও না করিছ ভালো, আমার সাক্ষাতে দাসী থাকিবা কত কালো, আজ হইতে তুমি না যাইও কদ্রুস্থানে, কি করিতে পারে আমার তক্ষকেরও প্রাণে, বিনতায় বলে বাপু এমত চুক্তি নয়, সত্যভঙ্গ করিলে অধর্ম বড় হয়, কদ্রুস্থানে বলো তুমি ধরিয়া চরণ, তোমার বিনয়ে কদ্রু বলিবে বচন, তুমি বলিও তারে বুঝাইয়া ধর্ম, তোমার বিনয়ে সেই ঘুচাইবে দাসী কর্ম। এতেক শুনিয়া গরু চলিল তরিতে, বলিল কদ্রুস্থানে করিয়া বিনয়, সতাই মোর মায়ের দাস্যতা ঘুচাও যদি, যে বস্তু খাইলে তুষ্ট হয় তারে আমি দিই, শুনিয়া কদ্রু বলে তোমার মোর কলঙ্ক যাও, অমৃত আনিয়া দাও নাগেতে খাও, মিলিছে উপায়টা স্টান মারিবারও বাদি, ব্যাঘ্র মারিতে যেন বিপক্ষ সরভেদি, পিজুষ আনিতে পক্ষী পারে না বা পারে, ইন্দ্রে যদি লাগো পায় পাঠাইবে যম ঘরে, বিনা বায় ভূত গেল ফুরাইল আপদ, অমৃত পাইলে পুত্র পাইবে সম্পদ, অমর হইবে পুত্র সব করিলে সুধা পানো, কি করিতে পারে তবে গরুরেরও পানো, এত ভাবি তবে কদ্রু শুনো পক্ষী বড়, অমৃত আনিয়া দাও তুমি দাও তো সত্তর, কদ্রু বলে অমৃত সরপুরি থাকে, চারিদিকে অগ্নিজলে রক্ষকে তারে রাখে, শুনি হরষিত পক্ষ কদ্রুর বচনে, বলিতে লাগিল পক্ষী বিনতার স্থানে, তোমার দাস্যতা মাও আজ হইতে খণ্ডে, অমৃত আনিয়া দিব আমি এই দণ্ডে, বিনতায় বলে দারুণ শতমাও, এ প্রকারে বুঝিল তোমার প্রাণ নিতে যায়, হাতে অস্ত্র করিয়া থাকে যোদ্ধা বীর বড়, মধ্যে ব্যাপিত তাতে মহা অগ্নিক্ষর, অমৃত ভাণ্ড বীরে তারে অজগরে রাখে, আচম্বিতে ভস্য হয় সর্প যারে দেখে, লেজ জুড়ি রাখিয়াছে অমৃতেরও ঘট, ভস্য হইবা পুত্র গেলে তাহারও নিকট, বৈদ্য শ্রী জগন্নাথ পয়ার আনন্দে, সুরচিত কই শুনলাচারী প্রবন্ধে। কয়টা বাজে? 15:40 বেশি বাজে না,
কি তুমি যাইবা সুরপুরী, তুমি যাইবা সুরপুরী, অমৃত আনিবা হরি না জানে কি ফলে তোমায় গিয়া। যত কৈলাস দাসী কামা তার নাইক সীমা, কি দুঃখ না ভাবিলাম তাইও। তুমি লইয়া কোলে আনন্দে পড়িয়া ভোলে, সর্ব দুঃখ সে নিবায়। যত তিরস্কার পায় যাতনা লাঞ্ছনা পায়, যত বা লাগব পদ পদ। তোমা পুত্র কোলে করি আনন্দে রইব পুরী, পুত্র ধন অতুল সম্পদ। বিনতায় যত কয় পক্ষীরা যে বলে নয়, নিশ্চয় আমি আনি দেব সুধা। বৈদ্য শ্রী জগন্নাথে কয় পুরাণ স্বরূপ হয়, যাইতে তুমি না করিও বাধা। আর পক্ষীরা যে বলে মাও না করিও ক্রন্দন, এ তিন ভুবনে মরে যিনি বিপঞ্জন। আজ্ঞা করো ইন্দ্রের সংহতি যুদ্ধ করি, নহে ব্রহ্মাণ্ড ধরি ফেলিব উপারি। ইন্দ্র এরি ব্রহ্মা যদি দুজিতে সত্তর, ত্রিভুবনে যিনিব আমি কার্য কত বড়। গরুরের বিক্রম শুনি কাশ্যপ রমণী, নেতের আচলে তবে চক্ষুর মুছে পানি। জানিলাম নিশ্চয় পক্ষী যাইবে সুরলোকে, যতেক মঙ্গল কর্ম করে মহাসুখে। এতেক জানিয়া ঘট পড়িল পুণ্যিত, হেঁটে ধান্য দিয়া ঘট স্থাপিত তরিত। ঘটের নিকটে গিয়া বৈশে খগপতি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরে আর মহেশ্বর পার্বতী। বা প্রকাশ্যপ বন্দে মহাতপ ধন, জননী বন্দিল শত মায়েরও চরণ। গণপতি আদিদেব বন্দিল হরিষে, লাপ দিয়া মহাবীর উঠিল আকাশে। বায়ু ভর করে উঠে পক্ষী মহাশয়, সখী সঙ্গে বিনতায় দিল জয় জয়। পড়িয়া উড়িয়া হইল যদি দৃষ্ট অগোচর, বিষ্ণু ভাবি রইল মায় পুরীর ভিতর। স্বর্গপথে যায় পাখি পসরিয়া পাখা, পথক্রমে হইল সূর্যের সনে দেখা। সূর্য কয়ে পক্ষী কোথা করিছ গমন, অরুণে কহেন আমি জানি বিবরণ। বংশ মধ্যে ভাই তুমি জন্মিছ পুরুষ, খণ্ডাও মায়ের দুঃখ আনিয়া পিজুষ। আর বিবিধ প্রকারে সূর্য করিলা আশীর্বাদ, রথ হইতে পদমালা দিলেন প্রসাদ। পূর্ব মুখে যায় বীর প্রসারিয়া পাখা, পৃথক্রমে হইল সঙ্গে দেখা। মুনি বলে কোথাতে চলেছ মহাবীর, গরুর বলে শুধু আনিতে চলেছি সুস্থির। শুনিয়া বলেন মুনি অসাধ্য তোমারও, না পারিবা পক্ষী তুমি শুধু আনিবারো। হাতে অস্ত্র আছে যত বীর বড়, মধ্যেতে ব্যাপিত তার আছে অগ্নিগড়। জীবজন্তু নয় তথা যিনি বা বাহু বলে, পর্বত সমান অগ্নি চারিভিতে জলে। পার্বতীর জন্ম কথা কহিতে না আটি, শব্দ সমুদ্রে জল আছে কত ফুটি। পূর্বে সুর নদী আছে পাইয়া ব্রহ্মসাপ, সাপে মুক্ত হইব সেই তোমার প্রতাপ। মুনিকে বন্দিয়া পাখি চলিলা সত্তরে, উড়িয়া পড়িল গিয়া সুর নদীর তীরে। সেই নদীর জল পূর্ণ করি লইল ঠোঁটে, জল লইয়া গেল পক্ষী অগ্নির নিকটে। ধনু এরি পলাইল যতেক দানকী, অন্তর হইল তারা আরো করি আঁখি। হাতে অস্ত্র হাতে সব বীর বড় বড়, ঢালো কায়তে হাতে করি উঠিয়া দিল দৌড়। গড় হেরে প্রহেরি যত উঠিয়া দৌড় পারে, বিস্ময় হইল তবে দেখি অগ্নিগড়ে। ঠোঁটে করে নিয়াছিল সুর নদীর জল, সেই জল দিয়া বীরে নিভাইল অনল। অগ্নিগড় লঙ্গি বীরে পড়িল অলক্ষিতে, নিদ্রা যায় অজগর দেখিল সাক্ষাতে। পাকসাটো দিয়া ধুলা উড়াইল অপার, নিদ্রাভঙ্গ হইল সর্প দেখে অন্ধকার। হেনকালে পক্ষী পিজস নিকটে, ঠোঁটে করি লইলে অমৃতেরও ঘট। যতেক অমৃত পাইল খাইল পেট ভরি, অবশেষে যত ছিল লইলে ঠোঁটে করি। অমৃত খাইয়া বীর আনন্দ বড় চিত্তে, দূরে থাকি তাহারে দেখো এই বিষ্ণুদূতে। সত্তরে জানাইতে যায় যথা সুরপতি, বৈদ্য শ্রী জগন্নাথে সরশুদ্ধমতি। আর শুনো শুনো পুরন্দর দেবের জৈশ্বর প্রমাদ খলিল সুরপুরী। এক পক্ষী বীর বড় দেখি অতি ভয়ঙ্কর, সুধাভাণ্ড লইয়া যায় হরি। কবু নাই হেন দেখি নারায়ণ নররূপে, ধরে পাখি দাঁড়াইয়াছে গড়ের সমীপে। আনিয়া সমুদ্রের পানি নিবাইল মহা অগ্নি, কোন জলে পাইবা পক্ষী রূপে। হও তুমি সত্তর করিবা যে সমর, চলো তুমি আপনারও ঠাটে। পুণ্য খাইল পেটে ভরিয়া লইল ঠোঁটে, যাবৎ নাহি আকাশেতে উঠে। অগ্নির উপর দিয়া না যায় পক্ষী উড়িয়া, হেন অগ্নি নিবাইল নিমেষে। নাগগণ খাইল যত তা বা কহিব কত, দেখিয়া পাইলাম বড় ত্রাসে। দেখিয়া তো পক্ষী বড় ভঙ্গ দিল অজগর, কোন বীরে না দেখিল রণ। দেখিয়া সকল লোক পাইল পরম শোক, ভাগ্যের পুণ্য রহিল জীবন। শুনো শুনো দেবরাজ বিলম্বের নাইক কাজ, ঝাঁটে চলো করিবারে রণ। বৈদ্য শ্রী জগন্নাথে সুরচিত অম্বুদে, লাচারি চরিল সুরচন।